আমার আম্মুরা 2 ভাই আর 2 বোন। আম্মু সবার বড় আর ছোট মামা সবার ছোট। ছোট মামার বয়স 25-26 হবে। খুবই ফ্রি মাইন্ডের আমাদের সাথে। সবার ছোট হওয়ায় মা খালারা খুব আদর করেন। এবার আমার কথা বলি। আমরাও 2 ভাই আর 2 বোন। আমরা থাকি নেত্রকোনায়। এখানে আমার আব্বুর চাকরি, তাই। আর এইচএসসিতে ভালো রেজাল্ট করায় সবাই বলল ঢাকায় কোচিং করতে। আব্বুকে বললাম, আব্বু প্রথমেই বললেন থাকবে কোথায়। আম্মু বললেন, কেন, আমাদের সজল আছে না, ও তো ঢাকাতেই থাকে। সজল আমার ছোট মামা, ওকে বললে যে কোনো একটা ব্যবস্থা ও করে দেবে। আমার মামা ঢাকায় চাকরি করে, তো মামার সাথে যোগাযোগ করা হলো। মামা বললেন আমাকে ঢাকায় চলে আসতে, গেলে তিনি থাকার ব্যবস্থা করে দেবেন। সুবিধা মতো ঠিক সময়েই ঢাকায় চলে এলাম। মামা ছোট্ট একটা বাসায় থাকেন, 2 রুম আর রান্নাঘর। মামা বললেন, এত তাড়াতাড়ি কোথাও ম্যানেজ করতে পারিনি, তোর যদি আপত্তি না থাকে তবে 1 রুমে আমি আর 1 রুমে তুই থাকতে পারিস। আমি বললাম, আমার আবার আপত্তি কিসের। আমি রুমে চলে গেলাম। মামা টিভিতে প্রায়ই বেওয়াচ আর হিন্দি সিনেমা দেখেন, তোর মধ্যে ইমরান হাশমির সিনেমাই বেশি দেখেন। আমিও দেখি মামার সাথে, তবে প্রথম এলে একটু বিব্রত হতাম, তবে এখন হই না। তো মামা প্রতিদিন সকালে অফিস চলে যান, আমি ভাত রেঁধে মামাকে টিফিন করে দিই। মামা অনেক খুশি হলেন। এমনিতে মামার ঘরটা পুরোটাই অগোছালো থাকতো, আমি আসার পর থেকে সব কিছু গুছিয়ে রেখেছি। একদিন ছুটির দিনে আমি আর মামা দুজনেই ঘরে আছি, আর টিভিতে হাশমিটা দেখাচ্ছিল। হঠাৎ কে যেন কলিং বেল টিপল। খুলে দেখি এক মহিলা বলল, আমরা আপনাদের পাশের বাসায় নতুন এসেছি, তো আপনাদের সাথে পরিচিত হতে এলাম। আমি তাকে ভিতরে আসতে বললাম। টিভিতে তখনও সিনটা চলছে। তা দেখে মহিলাটা মুচকি হাসলেন। মামা কি মনে করে চ্যানেলটা চেঞ্জ করে দিলেন। তিনি এসে আমাদের সাথে বেশ ভাব জমিয়ে নিলেন। কথায় কথায় মামা আর আমার দিকে তাকিয়ে বললেন, আপনাদের ঘরটা খালি কেন, এখনও কোনো বাচ্চা কাচ্চা নেননি? আমি তো লজ্জায় লাল হয়ে গেলাম। মামা বলতে চাচ্ছিলেন না আসলে, কিন্তু মহিলা থামিয়ে দিয়ে বললেন, ও আচ্ছা, বুঝতে পেরেছি,